নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ। সেই আইকিউর তরফ থেকে লেটেস্ট একটি ফোন, যেটা ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে এবং বাংলাদেশে অফিসিয়ালি আসবে এরকমের তথ্য জানা গেছে। তার জন্য আজকে এই ফোনটা রিভিউ নিয়ে আসছি। অবশ্যই আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে এই ফোনটার নাম এবং কেমন হবে দেখতে সেটা অবশ্যই দেখে ফেলেছেন। তো অবশ্যই সেই ফোনটাই, যেটা আইকিউ নিও 7, এই ফোনটা যেটা ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে কিছুদিন আগে। তো সেই ফোনটা অফিসিয়ালি বাংলাদেশ মার্কেটে আসবে। তো এই ফোনটা যদি অফিসিয়ালি বাংলাদেশ মার্কেটে আসে কেমন হবে এবং কবে আসবে এবং কত টাকা প্রাইস হতে পারে এবং বিস্তারিত কি থাকছে, এই সকল বিষয় নিয়ে সম্পূর্ণ ধারণা যদি আপনারা নিতে চান এবং এই ফোনটা আপনার নেওয়া কি ঠিক হবে বা কারা নেবেন এই ফোনটা, তো এই সকল বিষয়ে যদি আপনার ধারণা নিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এতক্ষণ বকবক করার জন্য আপনাদের কাছে সরি আগেই বলে নিচ্ছি। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর এই যে ভিভোর আইকিউ নিও 7 এই ফোনটা আজকে ডিটেলস রিভিউ দেবো আমি, অনুপম, আর আপনারা দেখছেন ABTechnews। তাহলে অবশ্যই আবারও বলতেছি একটা লাইক দিবেন ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক যে এই ফোনটা বডি ফ্রেমের কি থাকছে। এখানে 8.6 মিলিমিটার এর থিকনেস, এছাড়াও আপনার এখানে 193 গ্রাম ওজন এবং এখানে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন এবং প্লাস্টিক ব্যাগ এবং প্লাস্টিক ফ্রেম, এছাড়াও আপনার ডুয়েল সিম কার্ড স্লট এসে থাকছে আপনার বডি ফ্রেম রেটে। তো ওভারঅল কিন্তু এই ফোনটা দেখতে যথেষ্ট শক্তপোক্ত, প্লাস্টিক হলেও যথেষ্ট ভালো মানের প্লাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। তো অবশ্যই বডি ফ্রেম রেটটা যথেষ্ট ভালো, আমার দেখে তো খুব ভালো লাগতেছে এবং ফোনটার যে লুকিং যথেষ্ট ভালো লুকিং। আর এই ফোনটা মানে বলবো কি, আমি আগেই বলে নিচ্ছি যে যে বাজেট সেগমেন্টে লঞ্চ করা হবে, তো সেই বাজেট সেগমেন্ট ওয়ান অফ দি বেস্ট ফোন। কারণ আগে ছিল আইকিউ নিও 6, এই ফোনটা বেস্ট ফোন। এবারে কিন্তু আইকিউ নিও 7 এই ফোনটা কিন্তু ওভারঅল বেস্ট ফোনই বললেই চলে আপনাদের জন্য। তো ইন্ডিয়াতে 30,000 টাকা বাজেট সেগমেন্টে আগে যদি কারোকে বলা হয় যে 30-32 হাজার টাকা বাজেট সেগমেন্টে কোন ফোনটি বেস্ট, তো এই ফোনটাকে বেস্ট বলেই এখন গণ্য করা হচ্ছে। এবং এখানে থাকছে অ্যামোলেড টাচ স্ক্রিন, যেটা আপনার 16 কালারসের এবং যার সাইজ হচ্ছে 6.78 ইঞ্চির একটি ডিসপ্লে, বিশাল বড় ডিসপ্লে এবং যার রেজুলেশন হচ্ছে 1080x2400 পিক্সেল এবং 20:9 অ্যাসপেক্ট রেশিওর 388 পিপি ডেনসিটি একটি ডিসপ্লে। এবং এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ, HD10+ এবং 1300 নিটস পিক ব্রাইটনেস, অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্টেড। তো ওভারঅল কিন্তু বেস্ট ডিসপ্লে এখানে বলে স্যার, কারণ এই বাজেটে 120 হার্জ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে আমরা চেয়ে থাকি, তো সেই ঘাটতিটা পূরণ করতে পারতেছে। এবং এখানে HD10+ সাপোর্টেড, ওভারঅল এর ব্রাইটনেসটাও 1300 নিটস পিক ব্রাইটনেস আছে। তো যথেষ্ট ভালো মানের কালারফুল এবং আপনার একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটা যথেষ্ট ভালো মানের, এই বাজেটে বেস্ট ডিসপ্লে বললেই চলে। এছাড়া এই পারফরমেন্সে থাকছে আপনার মিডিয়াটেকের ডায়মন্ডসিটি 8200 চিপসেট 4 nm ফেব্রিকেশনের আর্কিটেকচার দ্বারা বিল্ড করা সেই প্রসেসরটা, যেটা আপনার 8 Gen 1 এর মতন, 8 Gen 1 এর থেকেও কোথাও গিয়ে মানে বেস্ট প্রসেসর। তো ভালো প্রসেসর দিয়ে আসতে চলছে, আপনারা বুঝতে পারছেন। এবং এখানে গেমিং যদি করেন তো অনায়াসে ভালো ভালো গেমিং আপনারা এখানে থেকে করতে পারবেন। যেমন আপনার পাবজি 90 FPS, ভিজিএমআই 90 FPS পর্যন্ত রান করতে পারবেন এই ফোনটা দিয়ে। এই প্রসেসরটা এত ভালো প্রসেসর। এছাড়াও এখানে থাকছে অ্যান্ড্রয়েড 13 এবং অক্সিজেন ওএস, আপনার অক্সিজেন ওএস 3 সাপোর্ট থাকছে। তো ওভারঅল কিন্তু আপনার এখানে ভালো কিছু সাপোর্ট থাকছে। এবং এখানে জিপিইউতে থাকছে আপনার মালি G6010 এবং MC6 এর সাপোর্ট থাকছে। তো ওভারঅল কিন্তু এখানে আপনারা হার্ডওয়্যার সেকশনে যথেষ্ট ভালো মানের পাচ্ছেন, যেটা প্রসেসরটা যথেষ্ট একদম অ্যাকুরেসির এই প্রাইস সেগমেন্টের বেস্ট মানে প্রসেসর। এবং এখানে র্যাম হিসাবে থাকছে 8GB এবং 12GB এবং 128GB এবং 256GB, দুইটা রোম ভেরিয়েন্টে সাপোর্টেড এবং 3.1 এর স্টোরেজ টাইপ থাকছে। এবং আপনার মাইক্রো SD কার্ডের স্লটটা থাকছে না। তো এই বাজেটে একটু মানিয়ে নেওয়ার মতন ঠিকঠাক। তো আপনাদের বলবো, আপনারা যদি বেশি স্টোরেজ প্রয়োজন তাহলে আপনার 256GB এই ভেরিয়েন্টটা নিতে পারেন। এছাড়াও 128GB বেস্ট এবং এখানে থাকছে ভার্চুয়াল র্যামের সাপোর্টেড, যেটা 8GB। তো এবার কিন্তু র্যামের কিন্তু এখানে কোনো ঘাটতি নেই, তো র্যাম নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো চলুন দেখে নেওয়া যাক যে ভালো ডিসপ্লে গেমিং ফোন বললাম আমি আপনাদের। তো এই গেমিং ফোনের ক্যামেরা অ্যালগোরিদম কেমন, শুধু গেমিং হলেই হবে, আপনাদের ক্যামেরার প্রয়োজন আছে। তো চলুন দেখে নেওয়া যাক যে এর ক্যামেরার কোয়ালিটি কেমন। এখানে 64 মেগাপিক্সেলের ওয়াইএস সেন্সর রয়েছে এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। তো এই 2 মেগাপিক্সেলের সেন্সরগুলো বাদ রেখে 64 মেগাপিক্সেলের ওয়াইএস সেন্সর, যেটা সোনির সেন্সর, যেটা যথেষ্ট ভালো মানের এবং কাস্টমাইজ সেন্সর, যেটা
যদি আপনারা ছবি এখান থেকে মানে তোলেন তাহলে বেস্ট ছবি পেয়ে যাবেন, কারণ ভিভো তো সবসময়ের জন্য ভালো কালারফুল ছবি দিয়ে থাকে। তো ভিভোর সাব ব্র্যান্ড আইকিউর ছবি তো কালারফুল আরও। তো আপনারা এখানে যদি ক্যামেরা নিয়ে যদি একটা ভালো ক্যামেরার ফোনও চান তাহলে এটা কিন্তু আপনার সেই ঘাটতিটা পূরণ করতে পারতেছে। এছাড়া এখানে থাকছে আপনার 4K 30fps পর্যন্ত ভিডিও রেকর্ডিংয়ের সাপোর্ট, তবে এখানে কিন্তু 8K ভিডিও রেকর্ডিংয়ের সাপোর্টটা আমরা মিস করতেছি। এছাড়া আপনার ফ্রন্ট ক্যামেরা থাকছে আপনার 16 মেগাপিক্সেলের সেন্সার, যেটা 1080x30fps পর্যন্ত ভিডিও রেকর্ডিংয়ের সাপোর্ট। তো ওভারঅল ক্যামেরা অ্যালগোরিদম এখানে যেরকমের ক্যামেরা সেট দিয়েছে, তো সেক্ষেত্রে যদি ভিভোর ক্যামেরা সেট ওভারঅল ভালো ক্যামেরা, তো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য রেডি ফটো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ওভারঅল ক্যামেরা বেস্ট ক্যামেরা আমি আপনাদের বলবো, ডিসেন্ট কোয়ালিটি ফটো আপনারা এখান থেকে বাজেট সেগমেন্টে পেয়ে যাবেন, তার যেটা আশানুরূপ তার থেকেও ভালো মানে পিকচার এখান থেকে পেয়ে যাবেন অবশ্যই। এবং এখানে থাকছে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার, থাকছে না 3 এমজি জ্যাকেট সাপোর্টেড। এছাড়াও থাকছে আপনার ব্লুটুথ 5.3 সাপোর্টেড, ডুয়েল ব্যান্ডের হটস্পটের সাপোর্টেড এবং ওয়াইফাই 6 এর সাপোর্টেড, এবং এনএফসি সাপোর্ট থাকছে আপনার, ইউএসবি টাইপ সি পোর্ট, ওটিসি সাপোর্ট থাকছে, এবং থাকছে আইআর ব্লাস্টার সাপোর্টেড। তো বুঝে দেখুন যে কতটা ভালো মানের মানে ফিচার দিয়ে এখানে লঞ্চ করা আছে। ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আপনাদের মানে ধরে ধরে দেখিয়ে দিয়েছে। তো ওভারঅল কিন্তু বাজেটে বেস্ট ফোন বললেই চলে আপনাদের। এবং এখানে থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, যেটা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, কারণ এখানে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের। তো ওভারঅল 120 হার্টজ রিফ্রেশ রেট যেহেতু আছে, সেহেতু আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সার এখানে আপনারা পেয়ে যাবেন, এবং থাকছে ফেস আনলকের সাপোর্টেড। এছাড়া এই ফোনটাকে পাওয়ার ব্যাকআপ করার জন্য রয়েছে লিথিয়াম পলিমার নন রিমুভেবল একটি 5000 mAh এর ব্যাটারি, আর যার সাথে থাকছে 120 ওয়াটের। তো আগের ফোনটাই ছিল 80 ওয়াটের মতন, তো এইটাই কিন্তু আপনার 120 ওয়াট, সরাসরি জাম দিয়ে কোথায় গেছে তো চিন্তা করুন। আর এই ফোনটাকে চার্জ করতে 5000 mAh এর ব্যাটারিকে চার্জ করতে 25 মিনিট সময় লাগবে 100% চার্জ করতে, এবং আপনার 10 মিনিটে 50% চার্জ। তো বুঝে দেখুন যে কতটা ফাস্ট চার্জ করে দেবে আপনাদের গেমিং ফোন। ওভারঅল কিন্তু বেস্ট প্যাকেজ বললেই চলে বাজেট সেগমেন্টে। তো এর কালার হিসাবে থাকছে ব্ল্যাক আর ব্লু, দুইটা কালার ব্র্যান্ডে থাকছে। তো ওভারঅল কিন্তু ফোনটার যে কনফিগারেশন দিয়ে লঞ্চ করা হয়েছে, তো ওয়ান অফ দি বেস্ট ফোন বাজেট সেগমেন্টে। তো এই ফোনটার বাজেট বলতেছি বারবার, এই ফোনটার বাজেটটা কত হবে? তো এই ফোনটার বাজেটটা বাংলাদেশ মার্কেটে যদি দেখা যায় যে কনভার্ট করে, যেটার বাজেট 40,000 টাকার মতন হতে পারে, এবং ইন্ডিয়াতে এটা 30,000 টাকার নিচে পাওয়া যায়। তো এই 30,000 টাকার নিচে এবং বাংলাদেশের 40,000 টাকা বাজেট সেগমেন্টে যদি এই ফোনটা আসে, তাহলে এই ফোনটা আপনাদের জন্য কেমন হবে? হ্যাঁ, অবশ্যই একটি ভালো মানের ফোন আপনাদের জন্য হবে। ওভারঅল এই বাজেট সেগমেন্টে যত ফোন আছে, সব ফোনের থেকে বেস্ট ফোন এখান থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ এখানে ভালো ক্যামেরা, ভালো আপনার ডিসপ্লে, ভালো প্রসেসর, তো ভালো চার্জিং ব্যাকআপ এবং ব্যাটারি আপনার চার্জার রয়েছে। তো ওভারঅল কিন্তু বেস্ট ফোন এই বাজেট সেগমেন্টে। তো আপনাদের বলবো এই ফোনটা ওভারঅল বাজেটে বেস্ট ফোন। আপনারা যদি এই ফোনটা 40,000 টাকার নিচে বাংলাদেশে পেয়ে যান, তাহলে অবশ্যই এই ফোনটা আপনাদের জন্য বেস্ট ফোন। তো এই ছিল আমার ওপিনিয়ন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান, তো সেটাও কমেন্ট করে জানাবেন। এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।